Assalamu alaikum. I'm Abdullah Al-Mamun, Assistant Teacher English, Kolakopa Kukilperi High School. Dear students, you know that online class is going on and our school started it many days before. I think that all of the students of the Kolakopa Kukilperi High School, now you are attending this class, online class, and you are regularly participate in this class. And I think that today the students of class 6 to 10, all of the students of this class, so you are ready, and I think that you will participate in my class, and I think that you will also same time enjoy my class also. All of the students, you are ready to participate in my class. I think that the class will be enjoyable. If you participate in the class and you will also listen the teacher's instruction very clearly, attentively, I think that if you perform according to the teacher's instruction, the class will be fruitful. So the student, I think that without any delay you will participate in my class. I think that the class will be very enjoyable. It's okay? Dear students, you know that the last class I have completed assertive sentence and imperative also, but I could not complete imperative sentence totally. So today again I am actually want to review this class again. Before starting our session, students, a question for you: what is imperative sentence? So what is imperative sentence? We should know it very clearly. If we clearly know about the imperative sentence, then we can easily learn the changing of narration, changing of speech. So the first question: what do you mean by imperative sentence? That's mean, what is imperative sentence? Okay, the student, the idea should be very clear. The sentence which denotes any order, request, advice, forbid, command, beg, proposal or suggestion, etc., is called imperative sentence. The students, the sentence which denotes any order, request, advice, command, forbid, proposal, suggestion, beg, etc., this expression or such type of expression, when we find in the speech, then we select it as an imperative sentence. So we should know it well, what is imperative sentence. আমরা মূলত যে সকল বাক্য দ্বারা, খেয়াল করে দেখো, অর্ডার মানে আদেশ বুঝাবে, রিকোয়েস্ট মানে অনুরোধ বুঝাবে, অ্যাডভাইস মানে উপদেশ বুঝাবে, ফরবিড নিষেধ, কমান্ড নির্দেশ, বেগ ক্ষমা প্রার্থনা, প্রপোজাল প্রস্তাব অথবা সাজেশন পরামর্শ, এই সকল বিষয়াদি অনুভূতি অনুভব আমরা যখন বাক্যে পাব, অভিব্যক্তিগুলো যখন বাক্যে প্রকাশ পাবে, তখন সে সকল বাক্যগুলোকে আমরা ইম্পারেটিভ বলে চিহ্নিত করব। ওকে, আশা করি বিষয়টি ক্লিয়ার। এই ক্ষেত্রে মূলত আমাদের অনুনয়, বিনয়, মিনতি, এই সকল বিষয়গুলো আমাদের এই ইম্পারেটিভ সেন্টেন্স দ্বারা প্রকাশ পাবে। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে রিপোর্টিং বার্বের একটি তালিকা আমি আগের ক্লাসে দিয়েছি, আজকেও আমি রিপোর্টিং বার্বের তালিকাটা তোমাদের লিখে দেখাচ্ছি। অলরেডি তোমরা জেনেছ রিপোর্টিং বার্বগুলো আমি চেষ্টা করেছি এই সংজ্ঞার মধ্যেই অন্তর্ভুক্ত করার। সো এখান থেকেই তোমরা এই যে শব্দগুলো দেখতেছো এখানে, অর্ডার, রিকোয়েস্ট, অ্যাডভাইস, ফরবিড, কমান্ড, বেগ, প্রপোজাল, সাজেশন, এই শব্দগুলোর বার্ব ফর্মগুলোই হলো রিপোর্টিং বার্ব। আশা করি বিষয়টি ক্লিয়ার। মূলত আমরা এই সকল শব্দের পাস্ট ফর্মগুলোকে রিপোর্টিং বার্ব হিসাবে অ্যাড্রেস করব এবং বাক্যে অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন উদাহরণে চলে যেতে পারি, পরবর্তী পর্যায়ে যেতে পারি। শিক্ষার্থী বন্ধুরা চার্টটা ভালো করে দেখে নেবে এবং এই চার্ট অনুসারে
वाक्यर एक्सप्रेशन बुझे रिपोर्टिंग वर्बेर प्रयोग घटाबे। शिक्षार्थी बंधुरा आमरा एकटा चार्ट तैरी करेछि, आमरा एई चार्टटार प्रति ख्याल राखबो। ख्याल करे देखो वाक्यर एक्सप्रेशन जदि आदेश बुझाय ताहले रिपोर्टिंग वर्ब होबे ऑर्डर्ड, जदि उपदेश बुझाय ताहले होबे एडवाइज्ड, जदि अनुरोध बुझाय ताहले होबे रिक्वेस्टेड, जदि निर्देश बुझाय ताहले होबे कमांडेड। एक्षेत्रे बानानगुलो ख्याल राखबे, मुखस्थ करे निबे। जदि निषेध बुझाय ताहले होबे फरबिड, तार पास्ट रूप फरबिड। जदि प्रस्ताव बुझाय ताहले प्रपोज्ड, और जदि परामर्श बुझाय ताहले सजेस्टेड, एस यू डबल जी एस टी डी। बार बार बोलछि स्पेलिंग गुलो ख्याल करबे। एबार शिक्षार्थी बंधुरा आमादेर रिपोर्टिंग वर्ब वाक्येर फिलिंगस अनुसारे जाना हये गेलो। एबार आमादेरके जानते हबे कमा इनवर्टेड कमा उठे कि बसबे। एई रिपोर्टिंग वर्बगुलोर क्षेत्रे बक्तव्य जदि एफार्मेटिव हय माने हाबुदक हय ताहले टू बसबे, आर बक्तव्य नेगेटिव हइले नट टू बसबे। परवर्तीते देखो निषेधके आमरा आरेकटी स्टेजे भाग करेछि। एइजन्यई निषेधेर क्षेत्रे फरबिड एई शब्दटिर भितरेई माना बा ना शब्दटि विद्यमान रयेछे, তাই নিষেধের ক্ষেত্রে একটি ইনফিনিটিভ টু বসবে, অর্থাৎ এই ক্ষেত্রে নট টু বসানোর কোনো সুযোগ নাই। আশা করি বিষয়টি বুঝেছ। এর পরবর্তী স্টেজে দেখো প্রস্তাব এবং পরামর্শ, এই দুটোর ক্ষেত্রে আবার ইনফিনিটিভ বসবে না, বসবে কনজাংশন। এবং আমরা জানি সেই কোঅর্ডিনেটেড কনজাংশন সেই দ্যাট যা তোমরা অ্যাসার্টিভ বক্তব্যে প্রয়োগ করেছ। তাহলে প্রস্তাব এবং পরামর্শের ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব হলো প্রপোজড এবং সাজেস্টেড, কিন্তু কমা ইনভার্টেড কমা উঠে বসবে দ্যাট নামক কনজাংশন। আশা করি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার। এটা খুব ভালোভাবে জানতে হবে, এটার একটা ছবি কি এখনই তুলে রাখো, মেমোরিতে সেভ করে দাও, যখনই প্রয়োজন তখনই এই ছবিটা সামনে এনে সেখান থেকে প্রয়োজন মতো রিপোর্টিং ভার্ব এবং কনজাংশন প্রয়োগ করতে পারো। ওকে, তাহলে আমরা পরের ধাপে যেতে পারি। আর এই চারটা তোমরা খাতায় নোট করে রাখো, ভিডিওটা পজ করে খাতায় নোট করে রাখো। ওকে শিক্ষার্থী বন্ধুরা, চারটি মুছে দিচ্ছি। এর আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করে নেওয়া দরকার। এর বাইরেও আমাদের বাক্যের এক্সপ্রেশন বা ইম্পারেটিভ সেন্টেন্সের অভিব্যক্তি ভিন্ন রকম হতে পারে। যেমন উদাহরণ দেওয়া যায়, ক্ষমা প্রার্থনার কথা বলি, যদি ক্ষমা প্রার্থনা করা, এগুলোর বাইরেও ফিলিংস থাকতে পারে। যেমন আমরা কারো কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে ফিলিংসটা এখানে যেগুলো লিখেছিলাম রিপোর্টিং ভার্বের ফিলিংস তার মধ্যে পড়ে। তাহলে ক্ষমা চাওয়া ইংরেজি হলো ব্যাক, তাহলে তার পাস্ট রূপ হবে ব্যাকড, বি ডাবল জি ই ডি ব্যাকড, ক্ষমা প্রার্থনা করা। তাহলে ক্ষমার ক্ষেত্রে আমাদের রিপোর্টিং ভার্ব ক্ষমা চাওয়া,
क्षमा चावार क्षेत्र बैक तक कमा इनवार्टेड कमा उठे बस टू कमार क्षेत्र कमा इनवार्टेड कमा उठे बस टू कमा प्रार्थना क्षेत्र रिपोर्टिंग बार हो बैक हमें एक उदाहरण दिए विषय स्पष्ट करते I said to him, "Excuse me, sir. Excuse me." शब्द द्वारा मूलत क्षमा प्रार्थना करा हुए छे। ताहले said to ए reporting बार चेंज हुए जावे। ए said to परिवर्तन लिखते हुए bet. स्पीकर के आई कि हलो आई बैक्ड हिम एखे सार कथा ना थेक्टफुली कथा लिखते हैं कि लिखते हैं रेस्पेक्टफुलि अथवा पोलाइटली कथा लिखते हैं हलो एक एडवर्ब I begged respectfully. এবার কমা ইনভার্টেড কমা উঠে বসবে টু এবার প্রশ্ন হতে পারে রেসপেক্টফুলি শব্দটা আসলে কোথায় এই সারের জন্য আমরা রেসপেক্টফুলি কথাটা লিখে থাকি অথবা অবস্থান বাক্যে বারবের আগে অথবা পরে অর্থাৎ অ্যাডভার্ব হলো বারবের মডিফাই ওকে স্টুডেন্ট কমা ইনভার্টেড কমা উঠিয়ে টু বসিয়েছি এরপরে বার্ব থেকে বাকি অংশ তাহলে বার্ব হলো এক্সকিউজ টু এখানে না লিখে এখানে লিখে নিচে লিখছি টু এক্সকিউজ মি হইল ফার্স্ট পার্সন পরিবর্তন হবে ফার্স্ট পার্সন দ্বারা মানে স্পিকার দ্বারা এই মি শব্দটা মূলত এই আই দ্বারা পরিবর্তন হওয়ার কথা যেহেতু এটা ফার্স্ট পার্সন সুতরাং তার অবজেক্ট রূপ মি I begged respectfully him to excuse me. তাহলে ক্ষমা প্রার্থনার ক্ষেত্রে বাক্যগুলো মূলত এরকম হয়ে থাকে এবার আমরা আবার আগের অবস্থায় চলে যাই মূলত আমরা যেখানে ছিলাম ধারাবাহিক ভাবে যেখানে যাওয়ার কথা ছিল সেখানে জাম্প করে আর অন্য জায়গায় চলে গেলাম লাস্টেরটা ফার্স্টে নেই ওকে এখন আমরা যে রিপোর্টিং বার নিয়ে কাজ করব তার নাম হলো অর্ডার এই অর্ডার রিপোর্টিং বারটা নিয়ে কাজ করব মূলত এই অর্ডার শব্দ দ্বারা আদেশ বোঝায় আদেশ এই অর্ডার দ্বারা বোঝায় আদেশ যে সকল বাক্য দ্বারা আদেশ বোঝাবে অর্থাৎ হুইচ সেন্টেন্স এক্সপ্রেশন উইল বি অর্ডার Then we have to put ordered. এবার আমরা একটা উদাহরণ দিয়ে বক্তব্যটা স্পষ্ট করি The teacher said to me, Read attentively. Teacher said to me, "Read attentively." শিক্ষক আমাকে বলল, মনোযোগ দিয়ে পড়ো। শিক্ষক, স্পিকারকে একজন শিক্ষক, listener me আমি, আমি ধরে নিচ্ছি একজন ছাত্র।
शिक्षक के साथ छात्री सम्पर्क टीचर एंड स्टूडेंट बोथ आर इंटर रिलेटेड सो द टीचर इज द स्पीकर एंड स्टूडेंट इज द लिसनर ओके शिक्षक छात्र के आदेश करार अधिकार रखें पक्षान्तरे विषयटा जदि उल्टे जेत छात्र जदि शिक्षक के एक कथाटा बोलतो ताहले कि आदेश हतो ना ताहले हये जेत अनुरोध ताहले स्पीकर एवं लिसनारेर सम्पर्कटा एखाने अनुभव करा जरूरी ताहले रीड अटेंटिवली मनोयोग दिए पढ़ो एखाने मनोयोग दिए पढ़ो टीचार छात्र के हुकुम करछे এই হুকুমটাই হলো আদেশ তাহলে এই ক্ষেত্রে সেক্টর পরিবর্তে আমরা অর্ডার লিখব তাহলে আনসারটা হবে দ্য টিচার অর্ডার্ড মি সেটের পরে টু অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু অর্ডার্ড এর পরে টু অ্যাপ্রোপ্রিয়েট নো সো দ্যাটস ওয়াই We should not put two after the order. Okay? It is not appropriate. Comma inverted, comma উঠিয়ে বসবে two. এবার বার থেকে বাকি অংশ. To read attentively. আশা করি বুঝতে পেরেছ. এবার আমরা যদি এই স্পিকারকে বদলে ফেলি কি বদলে ফেলি অর্থাৎ এখানে নিয়ে আসছি দ্য স্টুডেন্ট আর এই মেয়ের জায়গায় যদি দ্য টিচার লাগিয়ে দিই সেই টু দ্য টিচার Read attentively. এবার বক্তব্যটা যদি এরকম হয়ে যায় The student said to the teacher, comma, inverted comma, start, read attentively. ছাত্র স্যারকে বলতেছে মন দিয়ে পড়েন মন দিয়ে পড়েন সমানার্থে বলতে হয় তোমরা আশা করি এই ফিলিংস গুলো বুঝো এবার ছাত্র মূলত শিক্ষককে আদেশ করে না অনুরোধ করে থাকে তাহলে এই সেইটুর পরিবর্তে আর এখানে অর্ডার উপযুক্ততা পাবে না এই ক্ষেত্রে মূলত এই রিপোর্টিং বার্তা কি লিখতে হবে তোমরা ইতিমধ্যে অনুভব করে ফেলেছ রিকোয়েস্টেড হবে আমরা ইচ্ছে করলে এই ক্ষেত্রে এখানে আরেকটা জিনিস পরিবর্তন করে নিতে হবে বলে নি লিসেনার চেঞ্জ হয়েছে রিকোয়েস্টেড কাকে রিকোয়েস্ট করেছে টিচার রিকোয়েস্টেড দ্য এই রিকোয়েস্টেড এর পরিবর্তে আমরা ইচ্ছে করে টোল্ড লিখতে পারি তবে আমি এটা আলোচনায় আনছি না তাহলে একটু প্যাস লাগবে বা গরমিল হয়ে যেতে পারে ভাবনা সো দ্যাটস ওয়াই টোল্ড লিখলেও বক্তব্যটা হয়ে যাবে কিন্তু এটাকে আমরা এই মূলত ইম্পারেটিভে এখন আলোচনা করব না ওকে শিক্ষার্থী বন্ধুরা আমরা টোল দিয়েও বক্তব্যটা সম্পন্ন করতে পারি তবে আমি এটাকে আলোচনায় রাখতে চাচ্ছি না কারণ পরবর্তীতে এই বিষয়টি আরো জটিলতা সৃষ্টি করবে তোমরা যখন অনেক ভালো জ্ঞান অর্জন করবে তখন হয়তো টোল লিখলে কোথায় কোথায় টোল লিখলে বক্তব্যটা হয়ে যাবে যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স সুতরাং আমি ইম্পারেটিভের ফিলিংস নিয়ে আলোচনা করব
এবার কমা ইনভার্টেড কমা উঠে এখান থেকে কমা ইনভার্টেড কমা উঠে টু বসবে তারপরে বার থেকে বাকি অংশ রিড অ্যাটেনটিভলি ক্লিয়ার হয়েছে কি বক্তব্যটা এবার রিকোয়েস্টেড হলো এই জন্য ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক বিবেচনা করে আশা করি বিষয়টি বুঝতে পেরেছি রিকোয়েস্ট তার পাস্ট রূপ হলো রিকোয়েস্টেড অনুরোধ বোঝালে আমরা মূলত রিকোয়েস্টেড রিপোর্টিং ভার্ব হিসাবে বসাই উদাহরণ দেওয়া যাক My friend said to me, please help me. Please help me. লক্ষ্য করো আমাকে সাহায্য করো অনুগ্রহপূর্বক আমাকে সাহায্য করো প্লিজ কথাটা বিদ্যমান আছে তাহলে অনুরোধ একদম স্পষ্ট হয়ে উঠে এই প্লিজ কথাটা যদি নাও থাকতো যদি এরকম থাকতো হেল্প মি আমরা মূলত কারো কাছে অনুগ্রহ করি সাহায্য প্রার্থনা করে থাকি সুতরাং প্লিজ থাকুক বা না থাকুক এই বক্তব্যের মূল অনুসারে আমরা অনুভব করতে পারি এই বক্তব্য দ্বারা অনুরোধ বোঝানো হয়েছে সুতরাং এটা অনুরোধ সূচক বাক্য এটা আমার অনুভব করতে হবে তাহলে সেক্টর পরিবর্তে কি বসাবো রিকোয়েস্ট টু কি লিখবো লিখবো না কারণ টু রিকোয়েস্টের সাথে অ্যাপ্রোপ্রিয়েট নো তাহলে কি দাঁড়ালো মাই ফ্রেন্ড রিকোয়েস্টেড মি স্পিকার থাকবে তাহলে এই পুরো অংশের পরিবর্তে রিকোয়েস্টেড লিখি কমা ইনভার্টেড কমা উঠে টু লিখব কি লিখব টু এরপরে বলেছি বার্ব থেকে বাকি অংশ লিখব প্লিজ কথার জন্য কিছুই লেখার প্রয়োজন নাই যেহেতু অলরেডি প্লিজের জন্য রিকোয়েস্ট কথাটা লিখেছি তাহলে প্লিজ বাদ দিয়ে দিলাম বার্ব হলো হেল্প এটা ভিওয়ান এখান থেকে বাকি অংশ তাহলে টু হেল্প মি এর ক্ষেত্রে আবার একটু থামতে হয় কারণ মি ফার্স্ট পার্সন সর্বদাই পরিবর্তন হয় আমরা জানি স্পিকার এবার মাই ফ্রেন্ড এই ক্ষেত্রে আমরা মূলত তার জন্য যে প্রোনাউন নির্ধারণ করে থাকি কি এটা হলো সাবজেক্টিভ প্রোনাউন বা সাবজেক্টিভ কেস বা নমিনেটিভ বলতে পারো নমিনেটিভ কেস এই হি এর অবজেক্ট রূপ এখানে লিখতে হবে কারণ মি অবজেক্ট রূপে আছে মি কি রূপে আছে অবজেক্ট তাই হি এর অবজেক্ট রূপ হলো হিম তাই মি এর পরিবর্তে লিখছি হিম আশা করি এবার বুঝতে পেরেছ মাই ফ্রেন্ড রিকোয়েস্টেড মি টু হেল্প হিম আবার দেখো মাই ফ্রেন্ড রিকোয়েস্টেড মি টু হেল্প হিম ইনডাইরেক্ট হয়ে গেল ক্লিয়ার তাহলে পুরো বক্তব্যটা আমরা এখানে এই স্পিকার বহাল থাকবে লিসেনার বহাল থাকবে শুধুমাত্র এই রিপোর্টিং ভার্ব সেক্টর পরিবর্তে রিকোয়েস্টেড লিখতে হবে কোথায় কোথায় পরিবর্তন আশা করি এটা স্পষ্ট হয়েছে তাহলে বিষয়টি ক্লিয়ার আমরা পরেরটাই যেতে পারি
এবার আমরা মূলত forbid শব্দটা নিয়ে আলোচনা করব forbid থেকে হলো forbid এটা present রূপ v1 এটা v2 এবং এটা দিয়ে বোঝায় নিষেধ কি বোঝায় নিষেধ Mother said to me, "Don't hate the poor." Don't hate the poor. Ma, amake bollo, gorike ghinat koruna. Tale na bidhman ase. তাহলে একটা নেগেটিভ বক্তব্য মা আমাকে গরিবদের ঘৃণা করতে নিষেধ করেছেন মানা করেছেন তাহলে এই সেক্টর পরিবর্তে আমাকে কি লিখতে হবে ইনডাইরেক্ট করছি মাদার ফরবিড মি অমাই গ্রেটেড কমা উঠে বলেছি একটু বসবে নট টু বসার সুযোগ নেই নেগেটিভ হলেও নট টু বসবে না বসবে টু খেয়াল রাখতে হবে এখানে এখানে এই বিষয়টা ফোকাস করতে হবে এবং মনে রাখতে হবে এরপর বার থেকে বাকি অংশ টু হেট দ্য পোর তাহলে কি হলো মাদার ফরবিড মি টু হেট দ্য পোর সেটা ক্লিয়ার এবার অনেকেই মনে করতে পারো এই বক্তব্যের এক্সপ্রেশন উপদেশ বোঝায় আই থিঙ্ক ইউ আর রাইট ইউর থিঙ্কিং ইজ অলসো করেক্ট এন্ড রাইট সো এই বক্তব্যটা নেগেটিভ এবং এটা দ্বারা উপদেশ বোঝায় মা আমাকে উপদেশ দিতে পারে বললো বাবা গরিবদের ঘৃণা করবে গরিবদেরকে স্নেহ করবে ভালোবাসবে এরকম যারা আমাদের সিনিয়র আছেন সিনিয়ররা কি করে ছোটদেরকে উপদেশ দিয়ে দেয় তাহলে মা সন্তানকে মূলত নিষেধও করতে পারে এই বক্তব্যটা আমরা উপদেশের সুরে বলতে পারি যদি উপদেশ হয় তাহলে কি হবে প্রশ্ন হলো উপদেশের ক্ষেত্রে কি করণীয় তাহলে মাদার যদি উপদেশ বোঝায় উপদেশ ইন যে অ্যাডভাইস তার পাস্ট রূপ হবে অ্যাডভাইসড এক্ষেত্রে অ্যাডভাইসড এর পরে তো বসবে না মাদার অ্যাডভাইসড মি এবার এই বক্তব্যটা যেহেতু নেগেটিভ ডোন্ট হেট দ্য পোর এই বক্তব্যটা নেগেটিভ এই ক্ষেত্রে আমাকে নট তো লিখতে হবে প্রশ্ন হলো আগে টু লিখলাম এবার নট তো লিখবো কেন এখানে কনসেপশনটা একদম ক্লিয়ার করে নাও ফরবিড শব্দের মধ্যে নট বিদ্যমান আছে দ্যাটস ওয়াই এখানে আর নট টু লেখার কোনো প্রয়োজন নাই কিন্তু অ্যাডভাইস শব্দটার ভিতরে তো নট শব্দটা নাই তাই আমাকে এখানে নট টু লিখতে হবে এরপরে বার থেকে বাকি অংশ নট টু হেট দ্য পোর ওকে শিক্ষার্থী বন্ধুরা আশা করি বিষয়টা একদম ক্লিয়ার হয়েছে আর তোমরা এর প্রয়োগ করবে আমি হোমওয়ার্ক দেব হোমওয়ার্কগুলো বাড়িতে ভালোভাবে করবে এক্ষুনি ক্লাস শেষে হোমওয়ার্ক নিয়ে বসে যাও তাহলে এবার আমি তোমাদেরকে দুটো বক্তব্য পড়তে দিচ্ছি দেখি তোমরা পারো কিনা শিখে গিয়েছো তাহলে এটা প্রয়োগ ঘটাবে না তাহলে তোমাদের জন্য এখন দুটো বাক্য আশা করি খুব মনোযোগ দিয়ে বুঝবে এবং লিখে ফেলবে লেখার পর তোমার এই বক্তব্য কমেন্ট বক্সে লিখে দিবে তাহলে স্যার দেখবে তুমি উত্তরটা কারেক্ট লিখতে পেরেছো কিনা ওকে সুপ্রজেক্ট রেডি দ্য স্টুডেন্ট আই থিঙ্ক দ্যাট উইল বি এবল টু কমপ্লিট দ্য সেন্স অ্যান্ড কারেক্টলি You will be able to change the
from direct to indirect. Number one, Meena said to me, don't waste your time. Meena said to me, don't waste your time. Number two, I said to my father, give me 100 taka. Okay, student, babar kache 100 taka chaibe. Ekhane baba ebong tomar moddhe somporko. Tahole dekha jak. Okay, shuru kore dao. বাক্য দুটো খাতায় লিখে নাও, যেহেতু বোর্ডটি আমি মুছে ফেলবো। ইটস ইউর ওয়ার্ক, সো আমি এটা করে দিচ্ছি না, এটা তোমাদেরকে করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা এটা তোমরা করবে এবং কমেন্ট বক্সে লিখে উত্তর জানাবে। ওকে, তাহলে আমরা এবার শিক্ষার্থী বন্ধুরা প্রস্তাব বোঝায় এরকম একটি বক্তব্য নিয়ে আলোচনা করি। প্রস্তাব বোঝালে প্রপোজ, প্রপোজের পাস্ট রূপ হলো প্রপোজড, এবং আমরা জানি এটা দিয়ে কি বোঝায়, প্রস্তাব। যে সকল বক্তব্য দ্বারা প্রস্তাব বোঝাবে, একটি উদাহরণ দিয়ে বিষয়টি স্পষ্ট করা যায়। খেয়াল করে দেখো, লেট আস, যে সকল বক্তব্য মূলত লেটার্স দ্বারা শুরু হবে বা লেটস দ্বারা শুরু হবে, সেই সকল বক্তব্যের ক্ষেত্রে একটু অনুভব করলেই বা খেয়াল করলেই বুঝতে পারবে এই সকল বক্তব্য দ্বারা প্রস্তাব বোঝাবে, কিছু কিছু ক্ষেত্রে পরামর্শ প্রকাশ করে। খেয়াল করে দেখো, যেহেতু এটা বক্তব্য দ্বারা, এই রিপোর্টেড স্পিচ দ্বারা প্রস্তাব প্রকাশ পাচ্ছে, তাই সেক্টর পরিবর্তে প্রপোজড লিখতে হবে। ইনডাইরেক্ট করছি, তাহলে কি হবে, প্রপোজড, পিআরও পিও এস ইডি, প্রপোজড। স্পেলিংগুলো খেয়াল রাখবে, এই রিপোর্টিং বারবার স্পেলিংগুলো ভালোভাবে মেমোরাইজ করে নেবে আর বারবার লিখবে, তাহলে আর ভুল হবে না। এবার প্রপোজডের ক্ষেত্রে যদি আমরা অবজেক্টকে উল্লেখ করি বা শ্রোতাকে বা অডিয়েন্সকে যদি উল্লেখ করি, তাহলে একটু কথাটা থাকবে, কারণ প্রপোজডের পর টু অ্যাপ্রোপ্রিয়েট, যেমন সেইডের পরে টু অ্যাপ্রোপ্রিয়েট, তেমনই প্রপোজডের পরে টু অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে হি প্রপোজড মি টু মি, কমা ইনভার্টেড কমা উঠে আমরা সবকে দেখিয়েছি দ্যাট হবে। তাহলে কনজাংশন কি হচ্ছে, কমা ইনভার্টেড কমা উঠে কনজাংশন হচ্ছে দ্যাট। এবার লেট আস, মূলত আমরা জানি লেটের পরে অবজেক্ট ফর্ম বসে, কিন্তু আমরা এখানে যখন এটাকে সাবজেক্ট ফর্মে লিখব, তাহলে তুমি উই বিবেচনা করে নিতে পারো, সেখানে কি আসের সাবজেক্টিভ ফর্ম হলো উই। এবার উই ফার্স্ট পারসন, উই এর ক্ষেত্রে দেখতে হবে এখানে যদি ফার্স্ট পারসন অথবা এখানে কোথাও যদি ফার্স্ট পারসন থাকে, অর্থাৎ মূল কথা হলো আমি যদি কারো সাথে সম্পৃক্ত থাকি, অর্থাৎ স্পিকারের সাথে যদি আমি অথবা লিসেনারের সাথে আমি যদি সম্পৃক্ত থাকি, তাহলে উই পরিবর্তন হবে না। আমি ছাড়া অন্য কেউ থাকলে উই এর ক্ষেত্রে দে হয়ে যাবে।
একটু স্পষ্ট করে বোঝা যায়, আমি যদি সমগ্র পৃথিবীর মানুষের সাথে মিলিত হয়ে বলি তাহলে বলবো আমরা, আমি বাদে পৃথিবীর সমগ্র মানুষকে যদি মিন করি তাহলে বলবো তার। বোঝা যায় বিষয়টা? একদম সহজ, অনুভব করলে বোঝা যাবে। তাহলে ওই পরিবর্তন হবে না, যেহেতু এখানে ফার্স্ট পার্সন বিদ্যমান, মানে আমি বিদ্যমান আছি, তাহলে ওই অপরিবর্তনীয়। এবার লেটের জন্য শুট অথবা মাইট বসে, আমরা মূলত লেটের জন্য শুট বসিয়ে থাকি। উই শুট ডু দ্য ওয়ার্ক, ওকে শিক্ষার্থী বন্ধুরা ক্লিয়ার? এবার তোমার জন্য একটি কাজ দিচ্ছি, দেখি তুমি পারো কিনা। He said to his friend Kotakalani. Let's play cricket. Chalo cricket khel. Jackpot kore felo. Asha kori boshe gecho. Etokhoni hoye giyeche. Okay, don't worry. মুছে ফেললাম, কমেন্ট বক্সে লিখে দিবে। ইউ হ্যাভ টু পার্টিসিপেট ইন দ্য অ্যাক্টিভিটিস, ইফ ইউ পার্টিসিপেট মাচ মোর টাইম অ্যান্ড গ্র্যাজুয়ালি ইউ উইল বি এফিশিয়েন্ট অ্যান্ড স্কিলফুল ইন ড্রাম। ওকে, নেক্সট আপ নেক্সট উইল স্পিক অ্যাবাউট suggestion. Where we'll put suggestion? How to guess the sentence expression is suggestion? So the student be alert. Okay, ek example dekhi. The chairman said to them, let us settle the dispute. That's important. Sometimes we have to face some unusual situation or quarrelsome situation in our social life. Then we have to go to the chairman for taking suggestion. How to settle the quarrel, the problem between two parties. So then we need some suggestion. That's mean the chairman is the man, is the person who is nominated of the society people. So that's why his suggestion is mostly important in some cases. So the when the people fall in problem or trouble or any social equality, inequality or social problem arises between two parties, then they have to go to the chairman for the settlement. Okay, so at that time the chairman also suggests them which is the better for two parties. Okay, so listen me, the chairman said to them, so then if the two parties here, so the chairman suggested the two parties don't quarrel. Both together. You should be united to make the life advance, to make the society progress. If we work together, then our future will be bright
and if we make quarrel frequently, we lost something. Sometimes we have to lose the life also for the social district. So the chairman suggested, let us settle the dispute. It's a good suggestion. So I think here reporting verb, we should put suggest. As the reporting verb is in past form, then we have to use suggested. Okay? Next, the chairman suggested that let us, here the speaker is chairman and the listener is them, that's in third person. So speaker and listener in both places, I is absent. That's mean I, me, mine. Absent. So that's why we have to change us, and it's subjective from we into they. They. তাহলে শিক্ষার্থী বন্ধুরা us they হয়ে গেল, কারণ speaker এবং listener কোথাও আমি নেই. এবার লেটের জন্য কি শুড, তাহলে দে শুড, লেটের জন্য কি বসে শুড, সেটেল দ্য ডিসপিউট, ওকে স্টুডেন্ট নোট ইট, রাইট ডাউন, আই থিঙ্ক ইট উইল বি ভেরি হেল্পফুল আফটার দ্য ক্লাস. And if you forget something, then come to the point again. And you will review the class and review this example. Then again you can remember what is happening in this sentence. Okay? Student, note it. Pause the video and note it. Okay, student, now I am giving you some homework. So you have to pause the video and note all the sentences. But how I can evaluate you? Now it's the question. So no problem. If you do much more work or activities, then you can write or put your expression, your sentence, your space, changing space in the comment box. I will try to assess your sentences, where are you correct or wrong. Okay? Now I will give you some homework. So after writing the homework, I will come back again. Okay, Shikati Bundura. আমি তোমাদের জন্য বোর্ডে হোমওয়ার্ক সাজিয়েছি, আশা করি তোমরা এই হোমওয়ার্কগুলো খাতায় লিখে নিবে এবং এই সেশন শেষে তোমরা এগুলো করবে। আর আমাকে যদি দেখাতে চাও তাহলে কমেন্ট বক্সে এর উত্তরগুলো, নম্বরগুলো লিখে তারপর উত্তরগুলো লিখবে, আর প্রশ্ন এবং উত্তর যদি লিখো আরও ভালো হয়। শিক্ষার্থী বন্ধুরা, শেষ করার আগে আবার একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, লেটের ক্ষেত্রে এখানে একটি বিষয় মনে করিয়ে দিই, লেট, এই লেটের জন্য মূলত আমরা কি বসিয়ে থাকি, সেটা লেটের জন্য আমরা মূলত শুড বসিয়েছি, কি বসিয়েছি, শুড। এছাড়াও মাইট, মাইট বি অ্যালাউড, এই জাতীয় শব্দ বসতে পারে মনে রাখলে। তবে তুমি মূলত বক্তব্যগুলো সুর দ্বারাই পরিবর্তন করবে বলে এই দুটো শব্দ আমি আর প্রয়োগ করি।
might be allowed. এই জাতীয় শব্দগুলো let এর পরিবর্তে বসতে পারে। যাই হোক, আমাদের স্বল্প পরিসরের ক্লাসে সব কিছু ডিটেলিং করা বা একটি ক্লাসে সম্ভব নয়। আমি অলরেডি তিনটি পর্ব আমার ন্যারেশনে চলে গিয়েছে বন্ধুরা, আশা করি আগের পর্বগুলো তোমরা দেখবে, ন্যারেশন পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3। আমার ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কগুলো দেখে মূলত আরও বারবার দেখে নিজেকে যোগ্য করে তুলব। আমি প্যাসেজ ন্যারেশন পর্যন্ত নিয়ে যাব। আগামী ক্লাসে ইন্টারোগেটিভ এবং এক্সক্লামেটরি এ দুটো বাক্য বা এই দুই জাতীয় স্পিচ নিয়ে হাজির হব। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করার আগে আরও একটি কথা তোমাদেরকে বলতেই হয়, যেহেতু এখন করোনার প্রাদুর্ভাব সারা বিশ্বজুড়ে তার অশ্লীল কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এখানে মানুষ অনেকটাই অসহায় হয়ে পড়েছে, আমাদের শিক্ষা কার্যক্রম অনেকটা স্থবির হয়ে পড়েছে, তোমরা স্কুলে যেতে পারছো না, ফলশ্রুতিতে তোমাদের শিক্ষার একটা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, নিয়মিত পড়াশোনা চর্চা থেকে তোমরা অনেকেই সরে যাচ্ছ, ধীরে ধীরে সমস্যা আরও প্রকট হয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, এগুলো ব্যাপার না, আমাদের মূলত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, ঘরে অবস্থান করতে হবে, সামাজিক দূরত্ব মেনে চলতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে সকল পরামর্শ দিয়েছেন তোমরা জানো, সেগুলো মেনে চলবে। সবচেয়ে বড় যে বিষয়টা, বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরবে, অপ্রয়োজনে বাইরে বের না হওয়াই ভালো, কারোর সাথে মিশবে না, সামাজিক দূরত্ব বজায় রাখবে, পার্সন টু পার্সন ব্যবধানটা যেন মেনে চলো, তাহলে হয়তো আমরা করোনা থেকে দূরে থাকতে পারব। আর আমরা বাইরে বের হই, অহরহ যদি বের হই আর মানুষের সাথে বেশি, কার মধ্যে করোনা আছে আমরা জানি না, কে আক্রান্ত কে আক্রান্ত নয় এটা আমরা জানি না, সুতরাং আমরা বাইরে থেকে করোনা আমাদের অজান্তেই ঘরের ভিতর নিয়ে আসতে পারি। করোনা যাতে আমাদের সংস্পর্শে আসতে না পারে তার সকল কার্যক্রম, স্বাস্থ্যবিধি, নিয়ম আমাদের মেনে চলতে হবে। আর এটাই সুযোগ ঘরে বসে প্রচুর পড়াশোনা করার, নিয়মিত ব্যায়াম করো, সময় কিছু সময় টিভিও দেখো, ভালো নাটক দেখা যেতে পারে, সামাজিক সিনেমা দেখা যেতে পারে, মোবাইলে গেম খেলে সময় নষ্ট করবে, কম্পিউটারে গেম খেলে সময় নষ্ট করবে, পড়াশোনা করবে রুটিন ধরে ধরে, হাতে যে ঘড়ি, ঘড়ি তোমাকে কী করবে, পরিচালনা করবে, ঘড়ি তোমার রুটিন। তুমি যদি বাইরে বের হও তাহলে কয় মিনিটের জন্য বের হবে, ঘড়ি দেখে বের হবে, ধরে নাও 10 মিনিটের জন্য বাইরে বের হবে, ঘড়িতে কয়টা বাজে দেখে বের হবে, কয়টায় ফিরতে হবে, তখন ঘড়ি তোমাকে তাড়না দিবে ঘরে আসার জন্য, যে আমার 10 মিনিট হয়ে গেছে, আমাকে এখন ফিরতে হবে। তুমি কত সময়ের জন্য পড়তে বসবে সেটাও নির্ধারণ করবে, নির্ধারণ করে ঘড়িতে টাইম সেট করে দিবে এবং ঘড়ি তোমাকে তাড়া দিবে, তাড়নার সৃষ্টি করবে এবং তুমি পড়বে। আশা করি তোমরা টিচারদের সকল নির্দেশনা মেনে চলবে, নিয়মিত অনলাইন ক্লাসগুলো করবে। তোমাদের সর্বাঙ্গীণ উন্নতি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।